বন্ধুরা, আজ আমি আপনাদেরকে ক্যামেরার যে এক্সটার্নাল মাইক্রোফোন আছে ওইটার যে উইন নয়েজটার প্রবলেমটা আপনারা ফেস করেন, ওই উইন নয়েজটার প্রবলেম এর সলিউশন নিয়ে একটি ভিডিও বানাবো। আশা করি আপনাদের হয়তো বা উপকারে আসতে পারে। যাই হোক, যদিও আপনাদের উপকারে আসে তাহলে আপনারা ভিডিওটি দেখতে পারেন। চলুন দেখি কিভাবে এই প্রবলেমের সলিউশনটা করা যায়। আসুন দেখি। মাইক্রোফোনটি দেখতে পাচ্ছেন আপনারা। এই মাইক্রোফোনটিকে আমরা এখন উইন নয়েজ যাতে কম আসে সেই ব্যবস্থাই করব। তার জন্য কি লাগবে? তার জন্য লাগবে এই তুলা। এটা যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন, বাসা বাড়িতেও থাকে অনেকে। একটি ছোট পলিথিন, এই পলিথিনটাকে আপনার ছোট সাইজ করে নেবেন কেটে। আর লাগবে হচ্ছে আপনার কস্টেপ, সিজার। এই তো, চলুন দেখি প্রসিডিউরটা কিভাবে কি করা যায়। আমি করছি, আপনারা দেখুন, আশা করি ভালো লাগবে। প্রথমে যা করতে হবে, আপনাদের একটা তুলা নিতে হবে। তুলা নিয়ে তুলাটাকে আপনারা এইভাবে চতুর্দিকে চতুর্দিকে দিয়ে সুন্দর করে একটা পলিথিনের ভিতর এইভাবে ঢুকিয়ে এইভাবে আপনারা কস্টেপ মেরে দিবেন, যাতে করে আপনাদের পলিথিনটা ছুটে না যায়। এইভাবে সুন্দর করে হয়ে গেল। আপনাদের বাতাসের নয়েজটা আপনাদের কম আসবে আশা করি। এখন আপনারা এটাকে আপনাদের হেলমেটের ভিতর বা আপনার যেভাবে ইউজ করতে চান করতে পারেন। বাতাস অনেকাংশেই কমে যাবে, বাতাসে উইন্ড নয়েজের যে প্রবলেমটা সলভ হয়ে যাবে। আপনারা ট্রাই করে দেখতে পারেন। এই প্রবলেমটা আশা করি 90%ই কমে যাবে। অবশ্য আপনারা সিম্পল একটা ব্যাপার, ট্রিক্স, আপনার ইচ্ছা করলে ট্রাই করে দেখতে পারেন। আশা করি আর এই প্রবলেমটা থাকবে না। তারপর আপনারা হেলমেটে বা কোথাও আপনার সেট করে নেবেন আপনাদের পছন্দ মতো। এই তো, তারপর আমি আপনাদের হেলমেটে সেট করাটা দেখায় দিব। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে মাইক্রোফোনটি এই জায়গায় আছে, মাইক্রোফোনের মাউথ পিকটা এই জায়গায় আছে, আর এক্সটার্নাল তারটি এই পাশ দিয়ে বের হয়ে এই জায়গায় আপনারা আপনাদের সুবিধার মতো পেঁচিয়ে রেখে কানেক্ট করাতে পারবেন, নো প্রবলেম। ভিতর দিয়ে এই যে প্যাডিংয়ের নিচ দিয়ে বাহির দিয়ে আপনাদের প্যাডিংয়ে কোনো কিছুই দেখা যাচ্ছে না। দেখতে পাচ্ছেন প্যাডিংয়ের বাহির দিয়ে ভিতর দিয়ে আপনাদের
ইয়াটার কেবলগুলো চলে এসেছে, এই যে কেবলগুলো দেখতে পাচ্ছেন ভিতর দিয়ে, পেডিংয়ের ভিতর দিয়ে চলে এসেছে। সো এটা আর দেখা যাবে না। এই জায়গায় আপনারা আপনাদের সুবিধা মতো এই যে চিনের এই জায়গায় আপনারা এটা অ্যাডজাস্ট করে দেবেন। হয়ে গেল আমাদের মাইক সেট আপ। গ্রামীণে সিম রিপ্লেস করতে হবে। যদি রিপ্লেস করা যায় তো ভালো, আর কি সিম বন্ধ করে দিতে হবে একটা, যদি করে দেওয়া যায় তো ভালো, না হলে সিম রিপ্লেস করতে হবে। বা রাস্তা ফাঁকা দেখা যাচ্ছে, গ্রামীণ খোলা আছে দেখা যাচ্ছে, গ্রামীণ ফোন খোলা, দেখা যাক কি কি করা যায়।